ये तो बुलेट बुलेटे देखो हेडलाइट चलছে ব্লু রেড ব্লু রেড ব্লু রেড ওয়াও। আরে ডরিমন একা একা কি করছো বসে? তুমি ঢোলকি বাজাও ঢোলকি বাজাও ঢোলকি বাজাও রে ঢোলকি বাজাও। ওয়াও ব্লু কালার का স্পাইডারম্যান, ব্লু কালারের স্পাইডার এর রে ছাড়ছে। ওয়াও এটা এর তাগত শক্তি পাওয়ার। আবার রেড রেড স্পাইডারম্যান। ও এর তো আরও বেশি পাওয়ার, দেখো কি তেজ। ওয়াও হাই বেবি। আরে বেবিকে নিয়ে এখানে পার্কে ঘোরায়। বাহ তুমি ঘুরো বেবি। ওকে। ও ঘুরতে ঘুরতে এটা কি পাওয়া গেছে? না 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 এটা তো ভপু। চলো একবার বাজিয়ে দেখি বাঁশি। আরে এটা বিরাট। ওয়াও দেখো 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 ওয়াও ট্রেন, আমাদের ট্রেন আসছে। দেখো দেখো পাটরিতে ট্রেন চলছে আর ট্রেনের পাশে এই মাঝখানে দেখো একটা হাইওয়ে গেছে ওপরে, আর হাইওয়ের নিচে দিয়ে ট্রেন যাচ্ছে। ওয়াও ও দেখো নিচের থেকে আসছে ট্রেন, কি সুন্দর। ওয়াও ও নাইস। ওয়াও এ তো কি, এ তো কনভার্টেবল কার, এ তো রোবট। এখানে কি করছে? ওয়াও একে নিয়ে এ সামনে আরে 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 এ তো পড়ে গেল। চলো যাক যেখানে যাবে একেও উপরে করি। ওয়াও একটা কনভার্টেবল রোবট। আরে উপরে গিয়ে আরে এ তো পিছনে চলে আসছে, ব্যাক ব্যাক। দেখো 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 দেখো। আরে এ তো ক্রস করে চলে গেল। চলো ওকে যেতে দাও, এবার আমরা এখানে জেসিবিকে নিয়ে যাই। ওয়াও মাটি খুদাই করবো এতে। আরে ও চলে গেল নিচে, পড়ে গেছে। এবার আমাদের বাস যাবে, বাস। ওয়াও আরে বাসও নিচে। আর স্কুটি, আমাদের স্কুটি দেখো। ওয়াও স্কুটার, ভেসপা চেতাক স্কুটার আমাদের। ওয়াও ওয়াও এও নিচে। ও এ সাইকেল দেখো, এ কীভাবে প্যাডেল করবে, দুটো প্যাডেল করছে। বাহ আরে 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 আমাদের ব্রিজ তো নিচে দেবে যাচ্ছে, নিচে চলে যাচ্ছে। নো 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 এ ও আরেকজন স্কুটিওয়ালা আছে, এ মাল সাপ্লাই করে। এ দেখো জোম্যাটোর মাল সাপ্লাই করে, সুইগি জোম্যাটোতে। ওয়া এ রি আরে আরে ও নিচে পড়ে গেল, কী করা যায় এবার? চলো যাক ওটা। ও একটা নতুন আইডিয়া, আমরা যখন এদিক থেকে ট্রেন আসবে, ট্রেন নিচের থেকে আসছে, এ সময় একে ছেড়ে দিই। ও ট্রেনকে যেন ধাক্কা দিয়ে দেয়। আরে ফেসে গেছে ট্রেন। আরে আরে না তো, এ তো ট্রেন তো এমনিতেই চলছে। দেখো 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 এক সাইড হয়ে। আরে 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 ফেসে গেছে ট্রেন। আরে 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 লাগছে না, তো থাক এটা ঠিক করে দাঁড়াও। আরে দেখো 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 এ তো বিনা বগি নিয়ে চলে যাচ্ছে। আরে আবার ফেসে গেছে। ওয়াও দেখো দেখো আরে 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 এদিক তো, এ তো সামনে থেকে ধাক্কা দিয়ে নিয়ে চলে যাচ্ছে। দেখো কত দূর যাচ্ছে, এখনও কিন্তু সাইড হয়নি, ঠিক ট্রেকের উপর দিয়ে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। এবার আরও কিছু অবরোধ দিই আমি, দাঁড়াও। এখানে আমরা হেলিকপ্টারকে নিয়ে আসি। ও হেলিকপ্টার, ওয়া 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 ওয়া। ও হেলিকপ্টার দিয়ে একে মেরে ফেললাম। ওয়াও আরও হেলিকপ্টার, একে বাঁচাও একে বাঁচাও। আরে ঠিক রাস্তাতে নিয়ে চলে এসছে হেলিকপ্টার, একে বাঁচিয়ে দিয়েছে। ওয়াও চলো আগে দেখি এগুলো কি। ওয়াও এ তো আমাদের রিমোট কার। আর কি কি আছে দেখি। ও এ তো সুন্দর কার দেখো। ওয়াও কত কার, আর এ তো আমাদের সুপার কার। আরে ও এ তো বুলেট, বুলেটে দেখো হেডলাইট জ্বলছে ব্লু রেড ব্লু রেড ব্লু রেড। ওয়াও আরে ডরিমন একা একা কি করছো বসে? তুমি ঢোলকি বাজাও ঢোলকি বাজাও ঢোলকি বাজাও রে ঢোলকি বাজাও। ওয়াও ব্লু কালার का স্পাইডারম্যান, ব্লু কালারের স্পাইডার এর রে ছাড়ছে। ওয়াও এটা এর তাগত শক্তি পাওয়ার। আবার রেড রেড স্পাইডারম্যান। ও এর তো আরও বেশি পাওয়ার, দেখো কি তেজ। ওয়াও হাই বেবি। আরে বেবিকে নিয়ে এখানে পার্কে ঘোরায়। বাহ তুমি ঘুরো বেবি। ওকে। ও ঘুরতে ঘুরতে এটা কি পাওয়া গেছে? না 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 এটা তো ভপু। চলো একবার বাজিয়ে দেখি বাঁশি। আরে এটা বিরাট স্পিড। আরে
এখানে এসব কি? দেখো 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 দেখো, ওয়াও, এ তো উট, ক্যামেল, ওয়াও, অরেঞ্জ কালার। এখানে ওকে ঘাসে রাখি, পার্কে, ওদের পার্ক এটা, ঠিক আছে, এখানে রেখে দিই। আরে এ তো পড়ে যাচ্ছে, চলো এখানে সাইডে করি। ওয়াও, এ লায়ন, ওয়াও, দেখছো, দারুণ লায়নটা, লায়নকে এখানে রাখি। ওয়াও, এ তো চিতা, ওয়াও, চিতা সব থেকে তেজে দৌড়ায়। ওয়াও, এ তো জিরাফ, জিরাফ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়াবি না? চল চল, দাঁড়া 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 দাঁড়া, ও দাঁড়িয়ে যা বোকা। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে। আরে এ তো কার, ও হো হো, সব এখানে ঘাসের মধ্যে এদেরকে শুকোতে দিই। ওয়াও, এ কি, এ বেবিও চলে এসছে, ক্যাঁক ক্যাঁক। চলো, আর কি আছে? আরে এদের সাথে তো সাপ রয়েছে, সাপটাকে তুলি। ওয়াও, কত বড় সাপ দেখো। ওয়াও, সাপটাকেও সাইডে করে দিলাম। এই দেখো, আর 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 কি আছে, আর কি তুলি, আর কি, আরে একটা ছোট্ট জেব্রা আছে। ওয়াও, ছোট্ট জেব্রা, বেবি জেব্রা এটা। ওয়াও, আর আর আর, ওয়াও, এটা কি ক্রেন, ছোট্ট ক্রেন। ওয়াও, এটা সুপার বাইক। আরে আচ্ছা, এই ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করো, এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করো, তবে ডেলি এরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পাবে, ঠিক আছে, ডেলি নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দ্রুত সাবস্ক্রাইব করো। ওয়াও, वाह, ये तो काऊ, ये तो गाय, ছোট্ট গাय, গাय না, ये গরুর বাচ্চা है तो। वाह, थैंक्स फॉर वाचिंग, सब्सक्राइब करो।